হে গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থও আছো। আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো ফ্রেন্ড, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি স্লিপিং উইথ ইয়র্নিং চ্যালেঞ্জ ভিডিও। তো ঘুমের মধ্যে কীভাবে হাই ওঠে, মানে আমরা যখন ঘুমাই, যখন আমাদের ভালোভাবে ঘুমটা হয় না, তখন হাইটা কেমন বারে উঠতেই থাকে আর আমরা এপাশ ওপাশ করতেই থাকি। তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, স্লিপিং উইথ ইয়র্নিং চ্যালেঞ্জ ভিডিও। তো দেখো আমার দুবার হাই উঠে গেল, আর এই হাইগুলো কিন্তু, ইয়র্নিংগুলো কিন্তু একদম রিয়েল, একদমই রিয়েল, একদম সত্যিকারের। তো চলো, আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করছি। তো চলো, সবাই সাথে থেকো, পাশে থেকো আর দেখতে থাকো। তো আমি কিন্তু এইভাবেই ঘুমাতে ভালোবাসি, বালিশ জড়িয়ে ধরে। তো সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি, যেভাবে আমি শুই। আর যখন আমরা ঘুম না আসে, মানে ঘুম আসছে অথচ হচ্ছে না, বারে হাই উঠছে, তো সেটাই আজকে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর এইভাবেই হাত পা ছড়িয়ে এপাশ ওপাশ করে তখন করতেই থাকি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, বেশি বক করবো না। তো ফ্রেন্ড দেখো, ঠিক এপাশ ওপাশ করেই যাচ্ছি, আর হাই কিন্তু বারেই উঠছে। তো এইভাবেও একটা হাই তুলে নিলাম, আড়িশো ছেড়ে নিলাম। তো আজকের এই ছোট্ট একটা ভিডিও তোমাদের ঠিক কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে চলো। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আরও একটা নতুন ভিডিও।